বরিশালে শতবর্ষী একটি বৃক্ষ কাটাকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। জেলা প্রশাসন বলছে গাছটি মারা যাওয়ায় দুর্ঘটনা এড়াতে বিক্রি করা হয়েছে। তবে পরিবেশবাদীদের অভিযোগ, অযত্ন অবহেলায় গাছটিকে মেরে ফেলা হয়েছে। বরিশালে বঙ্গবন্ধু উদ্যান ও আশপাশের এলাকায় সবুজ বৃক্ষের সমারোহ, আছে শতবর্ষী বৃক্ষ। এমনই একটি গাছ কাটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। ৭৩,০০০ টাকায় বিক্রি করেছে জেলা প্রশাসন। শুক্রবার হইতে গাছটা ধরছি খুব, তো শুক্রবার হইতে এই পর্যন্ত কাটতে আছে ৬ দিন। আমাকে মন্টু মামায় বেতনে নিয়ে আসছে, আমরা ১,০০০ টাকা পাই, সন্ধ্যা হইলে কাজ ছাড়িয়ে দিই। জেলা প্রশাসক জানান, বছর ৩ আগে শতবর্ষী রেন্ট্রি গাছটি মারা গেছে। ঝড় বৃষ্টিতে ভেঙে পড়তে পারে যে কোনো সময়। দুর্ঘটনা এড়াতে বিধি অনুযায়ী বিক্রি করা হয়েছে। আমি নিরাপত্তার কারণে আসলে মূলত এটি যখন জনগণের পক্ষ থেকে আমার কাছে আসলো যে এটি কেটে ফেলা উচিত, আমরা তখন প্রক্রিয়ার মাধ্যমে, যেটি বিধিবদ্ধ নিয়ম, টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে আমরা এটা এখন কাটার ব্যবস্থা করছি। শতবর্ষী বৃক্ষ কাটার ঘটনায় ফুঁসে উঠেছে এলাকাবাসী। তারা বলছেন গাছটির সাথে মিশে আছে নানা স্মৃতি। একটি ছাওয়ায় খাড়াইতাম, সেই দোকান খাড়াইতে পারি না। এবং এই গাছটাকে কেন্দ্র করে আমরা ছোটবেলা থেকে নানা ধরনের আড্ডা, বন্ধুদের সাথে, বড় ভাইদের সাথে বসা, এই সব কিছুর কেন্দ্রীভূতই ছিল এই গাছটি। আমরা ধিক্কার জানাই এর বিরুদ্ধে, এবং এই গাছপালা যেন আর কাটা না হয়। তাৎক্ষণিকভাবে বোঝা যায় না যে আসলে কতটুকু ক্ষতি হলো। এটা যদি যাদের তদারকি করার দায়িত্ব ছিল, যদি ওকে বাঁচতে সাহায্য করতো, তাহলে আসলেও বাঁচতে পারতো। ওর আশেপাশে গাছগুলো প্রায় একই সময়ের, কিন্তু সেই গাছগুলো বেঁচে আছে। বঙ্গবন্ধু উদ্যান সংলগ্ন শতবর্ষী গাছের বিষয়ে যত্নশীল হওয়ার তাগিদ দিয়েছেন গবেষকরা। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।